হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল কিং বোঝোতে। তো আজকে আমি দেখাতে চলেছি আমার পাখির ঘরের ব্রিডিং প্রোগ্রেস। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছ, এখানে এই বাচ্চাগুলোকে আগের ভিডিওতে যারা যারা দেখেছো জানো যে এখানে আমার 3টে বাচ্চা ছিল, ওইগুলো সব বড় হয়ে গেছে। এই এই দুটো হচ্ছে এই দিকের, এটা হচ্ছে মা, আর এই দুটো হচ্ছে ওর বাচ্চা, মানে এই দুটো বাচ্চা, আর নিচের এটা বাচ্চা, আর ওই সাইডে হচ্ছে ওর বাবাটা আছে। ফোকাসটা করে নিই। এই যে এইটা হচ্ছে ওর বাবাটা, এই যে এই দিকে দুটো হচ্ছে মা বাবা মানে প্যারেন্টস, আর এই নিচে এই 3জন হচ্ছে ওদের বাচ্চা, যেগুলো প্রথম ভিডিওতে যখন দেখেছিল তখন খুব ছোটো ছিল, এখন বড় হয়ে গেছে সব কটা বাচ্চাই। এই যে এখানে আবার ওই স্পিঞ্জ দুটো বসে আছে, জাভা উঁকি মারছে। তো দেখা যাক এই স্পিঞ্জের এর মধ্যে কোনো ডিম ফিম দিয়েছে নাকি। আমি যদিও দেখিনি পুরোপুরিভাবে যে দিয়েছে নাকি। ঘরটা খুব নোংরা হয়ে আছে, যেহেতু আমি অনেকদিন পরিষ্কার করি না। না, এখানে কোনো ডিম ফিম নেই। এইটার মধ্যেও আমি যতটা জানি নেই, হ্যাঁ, কিন্তু এখানে জাভা এসে বসে থাকে সবসময় এটার মধ্যে। দেখছি এইখানে ককটেলগুলো ডিম পেরেছিল, কিন্তু সেই ডিম বাচ্চাও হয়েছিল, কিন্তু বাচ্চাগুলো বাঁচেনি এর জন্য। আর এই এই যে জাভার বাচ্চা দিয়েছে, দুটো ফুটেছে বাচ্চা, এখনও 4টে ডিম আছে, দেখা যায় এগুলো ফুটে নাকি। আর এইখানে আবার স্পিঞ্জ ডিম দিয়েছে, মানে একই হাড়ির মধ্যে একদিকে ককটেল, একদিকে জাভা, আর একদিকে স্পিঞ্জ, 3জনই ডিম রেখে ডিম পেরে বসে আছে। উঠছেও না, দেখো উঠে যায়। এটা কি বাচ্চা নাকি? মনে হচ্ছে বাচ্চাটা মরে যাচ্ছে নাকি, কিছু তো বুঝতে পারছি না। এটা দ্বারা ফোকাস করে, মানে বাচ্চাটা মনে হচ্ছে মরে গেছে। আমি এবার দেখি এই ডিমগুলো কি ফার্টাইল নাকি। অনেক দিন তো হলো, তো 12-13 দিন হয়ে গেলো, এখনো ফুটছে না, তাহলে মানে আনফার্টাইল হতে পারে ডিমগুলো। এগুলো তো কিছু নেই। এবার এই উপরের এইটাতে দেখা যাবে এইটাতে কিছু আছে নাকি। তো এইখানেও ডিম আছে, এখানেও 2 কি 3টে ডিম আছে যতটা মনে হয়, ঠিক বোঝা যাচ্ছে না। 3টে ডিম মনে হচ্ছে। এটা আগেও ডিম পেরেছিল, এটা ফোটেনি বাচ্চাগুলো। দেখি এটা ফোটে নাকি। তাহলে এগুলো তো খালি, এগুলোর মধ্যে কিছু দেয়নি। 3টে ডিম মনে হচ্ছে, না 4টে হতে পারে। স্পিঞ্জটা আবার কি ওর ডিমের মধ্যে বসে আছে। এই যে জাভার বাচ্চাগুলো, 4টে ডিম, 2টো বাচ্চা ফুটেছে, টোটাল 6টা ডিম পেরেছিল। সবকটা এখানে গিয়ে বসে আছে। ভয়ের চোটে এখন উঠছে এরা। ককটেলগুলো খুব ভীতু, ককটেল না, সব পাখি সব প্রায় ভীতু। আমি উপরে উঠে দেখাচ্ছি, সব একসাথে। অনেকে বলে নাকি একসাথে ককটেল জাভা এরা সব থাকলে বাচ্চা বাচ্চা দেয় না, কিন্তু আমার এখানে সবকটাই দিয়েছে প্রায়, দেখতেই পারলে তোমরা সবাই। এই যে এই 2-1টা জোড়া, এই 2-1টা জোড়া, এদের বাচ্চাগুলো না খাইয়ে মেরে দিল। প্রথমবার বিট করেছিল, এর জন্য হয়তো, নাহলে অনেক দিন হয়েছিল। আমি নিজে কয়েকদিন খাইয়েছিলাম বাচ্চাগুলোকে, তবে মারা গেল। তো আজকের ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।